প্রথম নাম্বারে এই যে ছোটটা দিয়ে শুরু করে, এই দেখেন। হ্যাঁ, তারপরে এই ছোটটার সাথে যেটা বড় আছে, এই দেখেন মাশাআল্লাহ। তারপরে আবার এটা বড়দার থেকে শুরু করি, এটা আবার এই দেখেন তিনটা হলো, কিন্তু তিন মুখ দিয়ে বাড়ালো। জি, আবার এই যে এক মুখ ছোট। হ্যাঁ, এই দেখেন, এই যে সামান্য জিনিস 10-12 হাজার টাকার জিনিস, আহামরি কিছু না। তো এগুলা জিনিস গোশের মাপে বিক্রি করলেও বেশি আছে দাম। এর জন্য আপনার কাছে আমি মিথ্যের কেন আশ্রয় নেব, বা আপনি মিথ্যে বলে কেন দেব, এবং আপনি কেন প্রতারণা হবেন। 15-16 কিনতে হবে হাটে গেলে, এটাও কিনা লাগবে কিন্তু 14-15 দিয়ে, কিন্তু ওটা হিসাব না। তাও টিকা পাবি না, ভ্যাকসিন পাবি না, গাড়ি ভাড়া পাবি না, কিছু পাবি না। আর আমার এখান থেকে গাড়ি ভাড়া, বিকাশ খরচ, টিকা, ভ্যাকসিন, পরামর্শ সব আমি দিয়ে দেবো। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। তৃতীয় শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। দর্শক, জাকির ভাইয়ের খামারের ছাগলগুলো দেখব, আপনাদের দেখাবো, সেই সাথে কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ হরদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আসসালাম। জাকির ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। অনেকেই কিন্তু খামার ছেড়ে দিচ্ছে, বলছে যে লাভ নেই, সেক্ষেত্রে আপনার অভিমত কি? যে ওই রকম ছেড়ে দিচ্ছে সে অবশ্যই খোঁজ খবর নিয়ে দেখেন যে অন্যের উপর নির্ভরশীল করছে। হয়তোবা উনি 20টা ছাগল কিনছে, কিনে ও নিজে শ্রম দিতে পারছে না, ফার্মারের মাধ্যমে ধরেন দিচ্ছে। ফার্মারের মাধ্যমে যদি কেউ এগুলা ছাগল পুষতে চায় তাহলে সম্ভব না ভাই। তার শুধু এগুলা না, যত উন্নত জাতের ছাগলে কিনুক, কিছুদিন পরে ওনার ছেড়ে দিতেই হবে। কারণ নিজে দেখে এক জিনিস, ফার্মার দিয়ে কাজ করা আর এক জিনিস ভাই। কারণ ফার্মার তো বুঝবে না যে ছাগলের কখন জ্বরের ওষুধ দিতে হবে, কখন সর্দির ওষুধ দিতে হবে, কখন কোন অ্যান্টিবায়োটিক দিতে হবে, ও তো সে বুঝবে না। ওনার কাজ দিন যাবে টাকা পাবো, নিজে থাকবেন তখন আপনার টাকার অবশ্যই আপনার ব্যথা আছে। যে ছাগলটা কাশতেছে তাহলে অবশ্যই কিছু দিতে হবে, কেন কাশতেছে দেখি। আপনি না দিলে আপনি ছাগলের কাছে আগে যাবেন, অবশ্যই দেখবেন। আপনি যদি না পারেন, যাক ঠিক আছে ছাগলটা ক্রয় করছেন, অবশ্যই তার কাছে ফোন দিবেন, অথবা ডাক্তারের কাছে ফোন দিবেন, অথবা ডাক্তার নিয়ে আসবেন। কারণ আপনার টাকা, আপনার ব্যথা। ফার্মার তো ব্যথা নাই, টাকাও না তার, ওর হিসাব দিন গেলে টাকা পাবো মজুরি। অনেকে খামার সম্পর্কে বা ছাগল পালন সম্পর্কে ন্যূনতম ধারণাও নেই, সেই ক্ষেত্রে হুটহাট করে দেখছে যে এই সেক্টরে দেখছি এর পরিমাণ এত লাভ, এই লাভ দেখে হঠাৎ করে ঢুকে পড়ে আসে, সে তো আর অভিজ্ঞতা নেই যেখানে, সেখানে ঝরে পড়ার একটা কারণ থাকতে পারে। ছাগলটা কোনো সমস্যায় ভুগছে কিনা, কেন খাচ্ছে না, তাকে খাওয়ার মেনুটাকে চেঞ্জ করে দেওয়া, একটু ঠান্ডা লেগেছে সেক্ষেত্রে প্রাথমিকভাবে ট্রিটমেন্ট দেওয়া, যেগুলো আপনার সুস্থ আছে সেগুলোকে সরায় রাখা। এই যে পরিচর্যা প্রতিনিয়ত, আপনি যদি আপনার খামারে আপনার কাজকে ভালো না বাসেন, আপনার কাজকে আপনি সময় না দেন, আপনি খামার শুরু করেছেন, খামারের সব ছাগল রেখে আপনি চলে গেলেন আড্ডা দিতে, এখন বিকেল 4টার সময় এসে দেখেন যে ছাগল না খায় হা করে সব শুয়ে আছে বা দাঁড়ায় আছে, একটা অবস্থা দেখলেন। কিছুদিন পরে ছাগলগুলো ধীরে ধীরে সুখ হয়ে যাবে। আপনি যেটাই করেন সেখানে অবশ্যই আপনাকে সময় দিতে হবে, পরিচর্যা করতে হবে, তাহলে সেখান থেকে ভালো কিছু সম্ভব। অনেক নতুন উদ্যোক্তা আছে, জাত মান কিছু দেখতেছে না, গাড়ি আসতেছে লট ধরে নিয়ে চলে যাচ্ছে। ছাগলের মানটা কেমন, ব্লাড লাইনটা কেমন, এগুলা বোঝে না। এগুলা বুঝে শুনে নিলে ইনশাল্লাহ তাদের কোনো সময় ঠকা হবে না। আমরা যে 5 ইঞ্চি যে হাইটটা দিয়েছি, সেই 5 ইঞ্চি কি আপনার বড় করে ধরার কারণে কি 80 ইঞ্চি হবে? তা হবে না, 5 ইঞ্চি থাকবে, 5 ইঞ্চি থাকবে। যারা এই ধরনের কথাগুলো বলে, আমার মনে হয় যে এখানে জ্ঞানের অভাব, আমার কাছে যেটা মনে হয় একটু জ্ঞানের অভাব। আসলে আমরা যখনই যেটা দেখাচ্ছি সেটা লিগ্যালি দেখাচ্ছি, এখানে চুরি করার কিছু নেই। আপনি এই ছাগলটা নিয়ে গিয়ে কিন্তু মাপে দেখবেন, কালারটা দেখবেন, সব কিছু ঠিক আছে কিনা। আমি যদি দূর থেকে দেখেন তো কিছু বুঝতে পারবেন না। আপনাদের ভালোর জন্য কাজ করতে এসেও অনেক কথা শুনতে হয়, কথা শোনার দরকার আছে, অনেক কিছু শেখার আছে আপনাদের কাছ থেকে। কারণ আপনারা প্রতিনিয়ত আমাদেরকে আমাদের ভুলগুলো ধরায় দিচ্ছেন, সেখান থেকে কিন্তু আমরা সেই ভুলগুলো শোধরানোর চেষ্টা করি। আমার এই চ্যানেলের দ্বারা কোনো প্রকার প্রতারিত হবেন না, এটা আমি আশা করি, যে আমার দ্বারা অন্তত ক্ষতি হবে না, আশা করা যায়। সামান্য জিনিস 10-12 হাজার টাকার জিনিস, আহামরি কিছু না। তো এগুলা জিনিস গোশের মাপে বিক্রি করলেও বেশি আছে দাম। এর জন্য আপনার কাছে আমি মিথ্যের কেন আশ্রয় নেব, বা আপনি মিথ্যে বলে কেন দেব, এবং আপনি কেন প্রতারণা হবেন। 10,000 টাকার জন্য মুসলমান সবার মৃত্যুবরণ করতে হবে অবশ্যই। পরকালে বলে একটা কথা আছে, তাই না ভাই? এটা সবারকে বিশ্বাস করতে হবে।
যদি এটা বিশ্বাস করে কেউ তাহলে আশা করা যায় যে সেও ঠকবে না, জ্যাক থেকে নিবে তাও ঠকাবে না ভাই। কোন জাতের ছাগলগুলো রয়েছে এবং কি রকম দামের মধ্যে থাকছে? আজকে ভাই খুব কোয়ালিটিফুল ছাগল আছে, বিটলের ছাগল আছে, হরিয়ানা আছে, আপনার ইত্যাদি মিলেই আর কি, তোতাপুরির ভিতর আছে। একদম সীমিত রেট দেবো, হয়তো 2-4-5টা ভিডিও চ্যালেঞ্জ। আমার থেকে ছাগল নেওয়ার আগে অবশ্যই ফ্যামিলির সাথে আত্মীয় স্বজনের সাথে পরামর্শ করে তারপরে আমাকে বায়না করবেন বা ছাগল নেবেন। আমি হোম ডেলিভারি দিয়ে টাকা নিয়ে আসতে পারবো না ভাই, প্রয়োজনে আপনি আমার কাছে আসেন, এসে দেখে শুনে তারপরে নিয়ে যান। সেটাই। প্রথমত বয়স কয় দাঁত, তারপরে আপনার হাইট, তারপরে ধরেন সে কান, এই যে গলা কম্বল থাকে, পাঞ্চটা কেমন, এই পাঞ্চটা ফিটনেসটা ডাবল হাড্ডি কিনা, কালারটা কেমন, সব কিছু একটু দেখে নিলে সবচেয়ে ভালো। কারণ হচ্ছে কি আপনি যখনই একটা জিনিস ভালো করে দেখবেন চার সাইডগুলো, তখন সেখানে প্রতারিত বা ঠকার সুযোগ নেই। বিটল ক্রস ভাই, বিটল ক্রস মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে? এটা দাঁত ভেঙে বাড়াইছে ভাই, এটা আপনার দাঁত ভেঙে বাড়াইছে, 2 দাঁত, 24 প্লাস 25-এর কাছাকাছি হাইট, লেস থেকে শুরু করে কালার, পার্সেন্ট, ফিটনেস খুবই ভালো মাশাআল্লাহ। এখন কি প্রেগন্যান্ট আছে? এটা বীজ দেওয়া আছে ভাই, বীজ দেওয়া আছে, বিটার ভিডিও আছে, ভিডিও দেখে নেবে। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নাই, আমার প্রায় মালেরই এবারকার প্রায় মালেরই ভিডিও আছে, বাস্তবে নিগেল নিজের চোখে সরজমিনে এসে দেখে নেবেন মাশাআল্লাহ। এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে জি, এবং অনেকটা সফট মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই? এটা দাম আসবে মাত্র 10,500। কানটা অনেক প্রসার, সুন্দর, ফিটনেসটা ডাবল হাড্ডির, লেস থেকে শুরু করে খুবই সুন্দর মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ আমি দিয়ে দেবো, সমস্যা নেই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 2 দাঁত ভেঙে বের হয়েছে, এখনো পরিপূর্ণ হয়নি, আপনার বীজ কিন্তু দেয়া আছে, অর্থাৎ পাঠা দেয়া আছে। ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখেন। জাকির ভাই, জি ভাই, একটা দেখার মতো ছাগল ভাই, খুব সুন্দর, জি মাশাআল্লাহ। কান, পাঞ্চ, ফিটনেস কিন্তু খুবই সুন্দর এবং লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর। এটা কোন জাতের? এটা বিটল ক্রস ভাই, বিটল ক্রস। বিটল পার্সেন্টটা খুবই ভালো আছে, এই যে নাকের উপরে উঁচু, গলা কম্বল, কানটা খুবই সুন্দর এবং হাড়ে মোটা, ডাবল হাড্ডি যে, আর কানগুলো ওসার কি দেখছেন, কোলার মতো সুন্দর, সেই সুন্দর। এটা বয়সটা কেমন চলছে? এটা বয়স ভাই, এটা এখনো দাঁতে নেই ভাই, দাঁতে নাই না। এটা আপনার 29 ইঞ্চি হাইট, 30-এর কাছাকাছি আর কি, একদম পঞ্চের মতো ভাই। হ্যাঁ, বড় হবে, স্মালটা বিশাল বড় হবে, আল্লাহ যেদিকে ধরেন সেই দিকে খুবই সুন্দর। দাঁতার আগেই কিন্তু আপনার 30-এর কাছাকাছি হাইট। জি জি, বীজ দেওয়া আছে, এখনো বীজ দেওয়া আছে। এটারও নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, এটারও বিটের ভিডিও আছে আমার কাছে মাশাআল্লাহ। প্যাকিং কতদিন চলছে? মোটামুটি 1 মাস পার হলো। 1 মাস পার হয়ে গেছে মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে? 13,500 মাত্র 13,500। 30-এর কাছাকাছি হাইট, সুন্দর ফিটনেস এবং কালার, সবকিছু মিলে খুব বিটল পার্সেন্ট ভালো আছে মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি। তারপরে ধরেন আসলে পিপি আর টিকা মেকা করা লাগে তো ভাই। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার দাঁতার আগে কিন্তু 30-এর কাছাকাছি হাইট, ফার্স্ট টাইম বীজ দেওয়া আছে, যদিও ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখেন। আর একটা খুব সুন্দর ছাগল ভাই, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, একদম এখান থেকে একদম বর্ডার, মানচিত্র বর্ডার মাশাআল্লাহ। দুই পাশে কিন্তু সেম, দুই পাশে সেম মাশাআল্লাহ। এটা কোন জাতের? এটা বিটল ক্রস ভাই, বিটল ক্রস। হাড়ে মোটা কিন্তু, কান, পাঁচ, ফিটনেস খুব হাড়ে মোটা খালি না ভাই, মাজাটা দেখছেন না, দাঁতের মতো মাজা, সেই লেজটা কিন্তু অনেক প্রসার, অনেক বড়। বয়সটা কেমন চলছে? এটা বয়স তো এখনো এটা দাঁতে নেই ভাই, 28 ইঞ্চির কাছাকাছি হাইট, এখনো দাঁতে নেই। বীজ দেওয়া আছে? এটা বীজ দেওয়া আছে, এটারও ভিডিও আছে, অরিজিনাল নাগরা বিটল পাটা দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে, আপনারা বাস্তবে দেখে শুনে নেবেন, সমস্যা নেই। ভিডিও তো অবাস্তব না, তবে বিটল পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে, যে হাড়টা এখানে এবং হাড়ে নাগরা বিটলের কত মাশাআল্লাহ। এটা দামটা কেমন আসবে? মাত্র 12,500। মাত্র 12,500। এগুলো ছাগল ধরেন হাটে কিনতে গেলেও ধরেন 13-14 টাকা লাগবে, গাড়ি ভাড়া খরচাপাতি দিয়ে 16-17 পড়ে যাবে। এই লোকের টিকে পাবি না, ভ্যাকসিন পাবি না, কোনো কিছুই পাবি না। তা 12 থেকে 14 কেজি কিন্তু মাংসই হবে। জি, তা হবে। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন? সম্পূর্ণ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখেন। জি ইনশাআল্লাহ। জাকির ভাই, জি ভাই, এবার কিন্তু হরিণ নিয়ে আসছেন। জি মাশাআল্লাহ। শুধু কানটা যদি খাড়া হতো ভাই, শিংটা ছোট, তো এখন বড় হলে হরিণের মতো, মানে কালারটা এত সুন্দর, সেম হরিণের মতো। জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর, লম্বা চড়া একটা ছাগল। এটা বিশাল লম্বা ভাই, এটা বিটল ক্রস ভাই, হ্যাঁ এটাও নাগরা বিটল ক্রস মাশাআল্লাহ। তবে কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কালারটা মনে করেন যে আসছে হচ্ছে আপনার জি সে ভিআইপি কালার ভাই, 28 প্লাস 29-এর কাছাকাছি হাইট আছে। এটা বয়সটা কেমন? এটাও দাঁত ভাই, এটাও দাঁতে নেই না মাশাআল্লাহ। এই ছাগলটা অনেক বড় হবে, বিশাল হবে ভাই, ছাগলটা বিশাল হবে। আর মায়ের 2টা করে নিচে বাচ্চা হয় না, নেসটা দেখছেন অনেক বড়, মানে এখান থেকে দেখেন। আর একটু ইন্ডিয়ান কিছু নাগরা বিটল যেগুলো ছাগল আছে অরিজিনাল, ওগুলা নেজ আর এর নেজ একদম সেম কোয়ালিটি, হাড়ে মোটা। এর বাচ্চা কিন্তু খুব সুন্দর আসবে, সে ভিআইপি বাচ্চা হবে। সেই ক্ষেত্রে যে প্রিন্ট, এই প্রিন্টগুলো কিন্তু আনকমন প্রিন্ট। প্রিন্টের ছাগলের আলাদা একটা ডিমান্ড আছে ভাই বাজারে। বীজ দেওয়া আছে?
এটা বীজ দেওয়া আছে ভাই, এটাও অরিজিনাল নাগরা বিটল দিয়ে বীজ করানো আছে, এটারও ভিডিও আছে আমার কাছে। মাশাআল্লাহ, কেউ যদি চাই আমি ভিডিও দিতে পারবো, সমস্যা নাই ইনশাআল্লাহ। ওগুলো তো বান দেখেন হলো প্রত্যেকটারই বান খুব ভালো, দেখেন না কেমন কলা বান আর কি, ছাত্তি চাই এবং আটা হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা দাম কেমন আসবে? মাত্র 14,500। মাত্র 14,500। অনেক লম্বা চওড়া, খুব সুন্দর একটি ছাগল। হ্যাঁ, তো সুন্দর জিনিস থেকে সুন্দর জিনিস আসবে। হ্যাঁ মাশাআল্লাহ। ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন? জি, বাচ্চা দেন আল্লাহ, মালিক তো দেন আল্লাহ। জি, আল্লাহ যদি বাচ্চা দেয়, দুইটা বাচ্চা খুব সুন্দর কোয়ালিটি ফুল, এবং মনে করেন যে আপনার এগুলা ছাগলের খুব ভালো, বাচ্চাগুলার খুব ডিমান্ড ভালো। পেট খালি রাখে না, এই জন্য কসার ছাগলগুলা সর্বোচ্চ ভালো লাগে আমার কাছে। একের পর এক বাচ্চা দিতে থাকে। মানে আপনার বাচ্চা দেওয়ার পরে আপনার 2 থেকে আড়াই মাসের মধ্যে হিটে চলে আসে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতার আগে কিন্তু 29-এর কাছাকাছি হাইট, ছাগলটা অনেক বড় হবে এবং বীজ দেওয়া আছে যদিও ছাগলটাতে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তীতে দর্শককে দেখেন ইনশাআল্লাহ। কালারফুল দুটি ছাগল। জি জি, মাশাআল্লাহ, কালারের রঙের তো সুন্দর। এটার মধ্যে আপনার এই যে চকলেট পরিমাণ বেশি আছে, চকলেটটা লাইট চকলেট, আর এটা কিন্তু ডিপ চকলেট, এটা কিন্তু ব্ল্যাক না কিন্তু না। এবং আপনার এই যে হালকা একটু গোল্ডেন সাদা, এটার মধ্যে সাদা গোল্ডেন, খুবই সুন্দর। কান, পাঞ্চ, গলা কম্বল ভাই খুবই সুন্দর আছে মাশাআল্লাহ। এই দুটোর বয়স কেমন? এখনো দাঁতে নেই ভাই, এগুলো দাঁতে নেই। এটা কোন জাতের ভাই? শিরোহী তোতার ক্রস। জি, এটা হচ্ছে বিটল ক্রস। গলা কম্বল কি চমৎকার ভাই, অনেক সুন্দর। দুটোতেই বিট করানো আছে? দুইটা বিট করানো আছে ভাই মাশাআল্লাহ, দুইটা বিট করানো আছে ইনশাআল্লাহ। তবে আশা করা যায় যে টিকে যাবে। এটা দেওয়া আছে বিটল, এটা দেওয়া আছে কিন্তু তোতা। এর তোতা দেয়া আছে, বিটল মিক্স আছে কিছুটা মনে হচ্ছে। বিটল মিক্স থাকতে পারে কিছুটা বিটল। আসলে কসের তো ধরেন এক জাতের দুই হয় না। এই যে আপনার থুতনির নিচে ভাঁজটা খুব সুন্দর আছে এবং পাগুলো কিন্তু মোটা মোটা। হ্যাঁ মাশাআল্লাহ, হাড়ে মোটা, দুটেই 7-8 মাস বয়স ওই রকমই হবে। আমি দুই জাতের পাটা ধরেন ব্যবহার করছি এই জন্য যে দুই জাতের দিলে পরে দুই রকমের বাচ্চা আল্লাহ পাক জল দেয়, দুইটাই হয়ে গেল দুই রকম। তাহলে তো মনে করেন যে আপনারা রিকশা করে কোনো কিছু দরকার না, কিন্তু এক জল তোতাও দেওয়া যায়, তোতার বাচ্চাও আসবে। এটার তোতার বাচ্চা দিলে তোতার বাচ্চাই আসবে। 26 ইঞ্চি হাইট, এটা আপনার 24 ইঞ্চি হাইট। এই দুটো একসাথে দাম কেমন আসবে ভাই? দুইটা একসঙ্গে যদি কেউ নেয়, জি, সেই ক্ষেত্রে দাম আসবে অনলি 23,000 টাকা ভাই। 15-16 কিনতে হবে হাটে গেলে, এটাও কিনা লাগবে কিন্তু 14-15 দিয়ে। জি, কিন্তু ওইটা হিসাব না, তাও টিকে পাবি না, ভ্যাকসিন পাবি না, গাড়ি ভাড়া পাবি না, কিছু পাবি না। আর আমার এখান থেকে গাড়ি ভাড়া, বিকাশ খরচ, টিকে, ভ্যাকসিন, পরামর্শ সব আমি দিয়ে দেবো। 3 মাস বা 4 মাস বয়স ছিল তখন যে দামটা ছিল, এখন যদি আমি ধরি যে অনুপাতে ওই দামটাই রয়ে গেছে কিন্তু। তাই ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা তোতাপুরি শিরোহী মিক্স আর বিটল মিক্সের দুটি ক্রসের হলো চমৎকার পার্সেন্ট বাচ্চা ফার্স্ট টাইম বীজ দেওয়া আছে এবং দাঁতার আগেই কিন্তু দুটোতে ব্রিডিং করানো আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি দুটি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখেন ইনশাআল্লাহ। জাকির ভাই, জি ভাই, সুন্দর ফিটনেসের 4 বাটের ছাগল ভাই। জি জি মাশাআল্লাহ, কান পাঁচটা কি সুন্দর, হাড়ে মোটা ছাগল। আর এদিকে বাট হচ্ছে 4টা ধরনের, যেমন কান তেমন মনে করেন কালার, তেমন মুখের ব্যান্ড, তেমন হচ্ছে বাট। 4 বাট। এর 3 বাচ্চা হলেও সমস্যা নাই, 4 বাচ্চা হলেও সমস্যা নাই। এটা কোন জাতের? নাগরা বিটলের সাথে আপনার হরিয়ানার মিক্স আছে। নাগরা বিটল হরিয়ানা মিক্স, সাথে শিরোহির কিছুটা ভাব আছে। জি, ভাবের শেষ নাই। হ্যাঁ, শাইন বেড ডায়লগ, ভাবের শেষ নাই। 28 ইঞ্চি প্লাস, 29-এর কাছাকাছি হাইট আছে। প্রথম নম্বরে এই যে ছোটটা দিয়ে শুরু করে, এই দেখেন। হ্যাঁ, তারপরে এই ছোটটার সাথে যেটা বড় আছে, এই দেখেন মাশাআল্লাহ। তারপরে আবার এটা বড়দার থেকে শুরু করি, এটা আবার এই দেখেন 3টা হলো কিন্তু 3 মুখ দিয়ে বাড়ালো। জি, আবার এই যে এক মুখ ছোট। হ্যাঁ, এই দেখেন, এই যে 4টা দিয়ে দুধ আসবে ইনশাআল্লাহ। এই দেখেন, এখন দেখেন 4টা দেখেন মাশাআল্লাহ। আবার ওটার দুটো গেল, এই যে এটার দুটো দেখেন মাশাআল্লাহ। এর আগে ধরেন আমাকে অর্ডার করেছে 4 বাটের দুধ, যে কোনো মূল্য দিতে হবে ভাই, কিন্তু আমি পাইনি, দেব কোড। বয়স কেমন চলছে এটার? বয়স এটা একবার বাচ্চা দিছে ভাই, একবার বাচ্চা দিছে। জি, দ্বিতীয়বার প্রেগন্যান্ট, এটা মাত্র 4 দাঁত। হ্যাঁ, 4 দাঁত। দ্বিতীয়বার প্রেগন্যান্ট কতদিন চলছে? না, আমি তো বিট করাইনি ভাই, আমি এটা খামার থেকে নিয়ে আসছি। ওনার হিসেবে মোটামুটি ধরেন আপনার 1.5 মাস চলতেছে। 1.5 মাস, হ্যাঁ, ওনার হিসেবে। নাগরা বিটল পাটা ওই খামারে আছে, তবে ইনশাআল্লাহ মিস্টেক হবে না, আশা করা যায় মিস্টেক হবে না। যেহেতু রানিং ছাগল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার যেহেতু। জি, তারপরে ওনার ছেলের কাছে বলে ভিডিওটা আছে, হ্যাঁ, বিটের ভিডিও আছে। কারণ ওই ছেলের সাথে আমার কথা হয়নি, ওনার সাথেই কথা হয়েছে। বলছে যে বেটা তুমি নিয়ে যাও, যদি তোমার প্রয়োজন লাগে আমি তোমাকে নিয়ে দেবো, না সমস্যা নেই, এই কথা বলছে। এটা তো আমরা কেন আসবে 4 বাট হিসেবে তো ধরেন, বাট হিসেবে তো 5,000 করেও বাট প্রতিলি, তা তো ধরেন 20,000 আসে। 20,000 আসে, জি, তাই না? আসলে ওই রকম কিছু না ভাই। তো এটা অনলি দাম আসবে মাত্র 14,500। ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই, বিশাল বড় হবে, 29-এর কাছাকাছি হাইট। হ্যাঁ, এই যে লুজ একদম। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। হ্যাঁ, প্রিয় দর্শক, যারা বিটল
হরিয়ানা ক্রসের সুন্দর একটি ছাগল চাচ্ছেন, 4 বাটের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শকে দেখেন, দেখার মতো একটি ছাগল ভাই। জি জি মাশাআল্লাহ, এই কানটা এত সুন্দর প্রিন্ট, এক্সট্রা কান নাকি ভাই? না, এটা আল্লাহ প্রদত্ত কালার ভাই, এবং আল্লাহ প্রদত্ত। জি জি মাশাআল্লাহ, কানটার বডি অনুপাতে কালার অনুপাতে পুরোটাই আলাদা। জি জি এত চমৎকার প্রিন্ট, দুটা কান, দুটা কান কিন্তু আর ফুল ফোল্ডিং। জি, এখানে জোর করে ধরে রাখার কিছু নেই, দুটা কিন্তু ফুল ফোল্ডিং, এক পার্ট না কিন্তু, পার্ট দুটা না, এই যে দুটা পার্ট। এটা 100 এর যা আছে, শিং মাত্র পেঁয়াজ ধরতিছে। মাশাআল্লাহ, এটা বয়সটা কেমন চলছে? এটা এখনো দাঁতে নেই ভাই, এটা দাঁতে নেই না, বাচ্চা। হ্যাঁ বাচ্চা। মাশাআল্লাহ, হরিয়ানা। হরিয়ানা 100। আপনার মাঝে মধ্যে দুই একটা 100 সংগ্রহ করেন, তোতাপুরি, বিটল, হরিয়ানা, এটা মাঝে মধ্যে দেখান। জি জি মাশাআল্লাহ, এটার বয়সটা এখনো দাঁতে নেই। এটা দাঁতে নেই ভাই। এখন কি প্যারেন্ট আছে? এটা বীজ দেওয়া আছে ভাই, 100 হরিয়ানা পাটা দিয়ে বীজ দেওয়া আছে। এটা ধরেন যে খামার থেকে নিয়ে আসছি, ওই খামার থেকে পাটা দিয়ে বীজ দেওয়া। হ্যাঁ মাশাআল্লাহ, 30 ইঞ্চি হাইট, ছাগলটা অনেক বড় হবে, বিশাল হবে ভাই। এই ছাগলটা গত ভিডিওতে আমার ছিল, বুঝতে পারছেন? এক ভাইয়ের সাথে দামও ফাইনাল হয়েছে, 4000 টাকা অ্যাডভান্স করছে। 32,000 টাকার কথা বলা ছিল, ওই 30,000 দিয়ে বিক্রি হয়েছে ভাই। এখানে লোকচুরির কিছু নাই, 30,000 দিয়ে বিক্রি করেছিলাম, কিন্তু 4000 টাকা উনি অ্যাডভান্স করছে। করার পরে উনি আর ফোনে ধরতেছে না, ফোন ধরতেছে না। এখন ওর বাড়িতে কোনো সমস্যা হলো কিনা ওটাতে আমাকে জানাবি, না হলে আমি বিক্রি করে দেবো। বহুত কাস্টমার ছিল এই হরিয়ানাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, 100% যমুনা পাড়িও বলেন, তার কিন্তু আলাদা ডিমান্ড আছে। 100% তোতাপুরি, শিরোহী, বিটল, তারপরে আপনার হরিয়ানা, এদের আলাদা ডিমান্ড আজীবনই থাকবে। ওটা সারা জীবনই ভাই, যেটা স্বর্ণের দামই থাকবে, যেটা সিটি গোল্ডের দামই থাকবে। ওটা নতুন কিছু না। আমি কাউকে দিতে পারিনি, যেহেতু উনি 4000 টাকা অ্যাডভান্স করছে। আমি তো জানি বিক্রি হয়ে গেছে। ওনাকে ফোন দিচ্ছি, ফোনও ধরতেছে না ভাই। মাশাআল্লাহ, বুঝতে পারছেন? তো বিষয় হচ্ছে, ধরেন এখন এতদিন আমার ছাগল রাখা সম্ভব না ভাই, আপনি বিকাশ নাম্বার আমাকে দিয়ে দেন, আমি টাকা আমি ব্যাক দিয়ে দেবো। যেহেতু ওনার কাছে ধরেন বিক্রি হয়েছে ভাই, ঠিক আছে, 30,000 বিক্রি হয়েছে। হ্যাঁ, তো ভাই আমাকে বায়না করতে হলে হিসেব কিতাব করে বায়না করতে হবে ভাই। বহু মানবতা দেখাইছি ভাই, বহু মনে করেন যে ইয়ে করছি, কিন্তু এরকম করা যাবে না দাদা। আপনার জন্য আমি ক্ষতিগ্রস্ত হতে পারবো না, কারণ এটা লস না ভাই। একটা সপ্তাহ আমি রাখিছি, 26,000 টাকা দাম। যদি কেউ নেয় ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন? জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো। দর্শক, যারা 100% হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, 100% এত চমৎকার ছাগলটি, কানটা কিন্তু প্রিন্ট আসছে। আসলে এটা খুব দুই একটা ছাগলের মধ্যে এরকম ব্যতিক্রম দেখা যায়। মাশাআল্লাহ, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে পাবেন। জাকির ভাই পরবর্তী দর্শকে দেখেন। জি ইনশাআল্লাহ। চমৎকার দুটি বাচ্চা ভাই। হ্যাঁ, এটা বাচ্চাই বলি, যেহেতু এখনো দাঁতে নেই। না, যেহেতু দাঁতে নাই, তাহলে তো বাচ্চাই কওয়া লাগবে। কালার, পার্সেন্ট, ফিটনেস খুবই সুন্দর। দুটোই কিন্তু হাড়ে মোটা। জি জি, ডাবল হাড়। কানটা খুবই সুন্দর, দুটো কানই দোষার। এই দুটো কোন জাতের ভাই? মুখের পাঁচটা দেখছেন কত সুন্দর, শর্ট পাঁচ। এটা তোতা বিটলের সাথে শিরোহির ভাব আছে। শিরোহী বিটল, এর সাথে তোতা মিক্স। হ্যাঁ, এটা তোতা মিক্স। মাশাআল্লাহ, অনেক বড় হবে, একদম বিশাল বড় হবে ভাই। মাশাআল্লাহ, অনেক বড় হবে। আর এগুলা তো কেবল মাত্র দুধের পশম। এই যে পশম চেঞ্জ হয়ে গেলে এগুলা রূপ কি জিনিস বোঝা যাবে। মাশাআল্লাহ, এই দুটো কি আপনার বয়স 7 থেকে 8 মাস এরকম? ওই রকমই বয়স হবে। এখন কি বীজ দেয়া আছে? এটা বীজ দেওয়া আছে ভাই, দুটা কি বীজ দেওয়া আছে। এটা তোতাপুরি বীজ দেওয়া, আর এটা আপনার বিটল পাটা দিয়ে বীজ দেওয়া আছে। মাশাআল্লাহ, আপনার 26 ইঞ্চি হাইট আছে, এটা আপনার 24 ইঞ্চি। দুইটা ছাগল ভাই, কে মনে করেন যে আপনার লটারি মনে করে, তার ভাগ্য অবশ্যই উন্নয়ন হবে। কারণ ধরেন এটা তোতাপুরি দিয়ে বিট করানো আছে, এটা দেওয়া আছে বিটল পাটা। এটা বিটল দেওয়া আছে, এটা দুই জাতেরই। জি, আল্লাহ যদি গাব টিকায় দেয় বা টিকে যায়, তাহলে ইনশাল্লাহ ধরেন দুই জাতেরই বাচ্চা হয়ে গেল বাড়ি। তাহলে পরবর্তীতে ওনার আর ধরেন এক্সট্রা করে বিডার কিনতে হবে, বিডার কিনতে হবে না, এবং জাতটা কিন্তু রয়ে গেল, জাত রয়ে গেল। মাশাআল্লাহ, দুটো একসাথে মাত্র দাম আসবে আপনার 21,000 টাকা ভাই। ক্যারিং খরচ, বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন? আচ্ছা, দিয়ে দেবো জান, সবগুলো যেহেতু দিচ্ছি। জি জি জি। তাহলে এখন এই দুটোর দুল কই যে দিব না, তাহলে একটা কেমন হয়? এখন দাম কিন্তু 10-এর নিচে চলে আসলো। তাই তো আসবি, এই দুইটাতে মালে লাভ হবে না ভাই। বিটল ক্রস, এটা হচ্ছে তোতাপুরি ক্রস। দুটো ক্রসের হলো চমৎকার পার্সেন্ট, খুবই সুন্দর দুটি বাচ্চা। ব্রিডিং করানো আছে, বিশেষ করে বীজ দেওয়া আছে। দুটো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই পরবর্তী দর্শকে দেখবেন ইনশাআল্লাহ। জাকির ভাই। জি ভাই, আর একটা বিশাল ছাগল ভাই। হ্যাঁ, বড়। মাশাআল্লাহ, কান দুটো ভাই একদম ওষাদ, কিন্তু ফুল ওষাদ, দুটো কান খুবই সুন্দর। ফিটনেস ভাই মাশাআল্লাহ, হাড়ে মোটা ছাগল। জি, এটা বয়সটা কেমন চলছে? এটা ভাই একবার বাচ্চা দিছে, এটা জি দিয়ে দেখেন নতুন চার দাঁত। ফুল হয়নি কিন্তু, তাও এখনো হয়নি, ফুল হয়নি। জি মাশাআল্লাহ, এটা কোন জাতের? এটা বিটল ভাই। বিটল, এই যে লেজি বলছে আমি বিটল, কান বলছে বিটল, শিং করছে, সব ফিটনেস। এগুলো তো দুধের ছাগল, দুধ হয়। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণে দুধ হয়, কিন্তু এখন দুধ শুকিয়ে গেছে। এটা তো আপনার
পাঠা দেওয়া আছে তো? হ্যাঁ, এটা পাঠা দেওয়া আছে, এটা পাঠা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল পাঠা, সাদা কালো। কেউ চাইলে আমি ভিডিও দিতে পারবো, এটা ভিডিও আমার স্টিল আমার কাছে আছে। একবার বাচ্চা দিয়েছে? জি, একবার বাচ্চা দিয়েছে। দ্বিতীয়বার প্রেগন্যান্ট চলছে? জি, দ্বিতীয়বারের মতো মানে বীজ দেওয়া হয়েছে ইনশাআল্লাহ। 31 ইঞ্চি হাইট আছে ছাগলটা। এর দামটা কেমন চাচ্ছেন ভাই? শেষ ভালো যার সব ভালো তার, দাম আসবে অনলি 16,500। পেট যেগুলোর বড়, ফিটনেস ভালো, সেগুলোর বাচ্চার মানে এমনিতেই ভালো আসে। বাচ্চা বড় বড় আসে, বাচ্চা এবং হাড়ে মোটা বাচ্চা আসে। আর দুধের যেহেতু ঘাটতি নেই, দুধ পর্যাপ্ত পরিমাণে আছে। এটা ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন? হ্যাঁ, সম্পূর্ণ আমি দিয়ে দেবো, সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে যে ছাগলটা তবে আশা করা যায় প্রেগনেন্ট টিকে গেছে, হ্যাঁ, পশমগুলো সিলসিলা হয়ে গেছে। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, কিন্তু ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের বাণিজ্যিক খামারের উদ্রুত সফলতা কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এই যে এত দূর থেকে আসছেন কষ্ট করে রোদের ভিতর। আপনারাও ছাগল প্রেমিক, যার কারণে কিন্তু ভালোবাসার টানে চলে আসছে। আসলে দুনিয়াটা আল্লাহ পাক এমন ভাবে সৃষ্টি করছেন, আমরা প্রত্যেককেই একে অন্যের সেবক। জি জি জি। আপনি কাউকে ছাগল দিয়ে টাকা নিচ্ছেন, কেউ আপনার ছাগল নিয়ে আপনাকে টাকা দিচ্ছে, এই যে একে অন্যের সহযোগী সহকর্মী। আমরা হয়তো ভিডিও করে মানুষের হাত পর্যন্ত পৌঁছা দিচ্ছি, ঘরে বসে কিন্তু সে ভিডিও দেখে অনায়াসে ছাগলটা আকার আকৃতি, হাইট, ওয়েট, পার্সেন্ট দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারছে। আপনি হাটে যখনই কিনতে যাবেন তখন কিন্তু আপনার এত কিছু দেখার সময় পাবেন না। আর অবশ্যই আমার থেকে ছাগল নেওয়ার আগে অবশ্যই আপনারা ভাববেন যে আসলে ছাগল নেওয়া যাবে কি না, হয়তো টাকা পাঠালে টাকা দিবে কি না, হ্যাঁ, এগুলা সব কিছু ডিটেলস আগে ভাববেন। আমার টাকা পাঠানোর দরকার নাই, আপনারা সরজমিনে আসেন, মাল ডেলিভারি দেবেন, আপনারা এসে দেখে শুনে নিয়ে যান। ইনশাআল্লাহ ভালো থাকবেন। এই হচ্ছে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আসছিলাম আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।